আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আমার একটা স্যামসাং M11 একটা ফোন দেখতে পাচ্ছেন। এই ফোনটা মূলত সমস্যা হচ্ছে ফোনের সাউন্ড বাজে না। আমি আপনাদেরকে ইউটিউবে ভিডিও প্লে করে দেখাবো। দেখতে পাচ্ছেন ভিডিও কিন্তু চলতেছে। আমার সাউন্ডটা প্রপারলি আছে কিনা দেখেন, সাউন্ড কিন্তু সম্পূর্ণ রয়েছে। তারপরে স্পিকারে কোনো সাউন্ড আমরা পাচ্ছি না। অর্থাৎ এই ফোনটা নিয়ে সমস্যা নিয়ে কাস্টমার আমাদের কাছে আসে। মূলত ফোনটার সমস্যা হচ্ছে সাউন্ডগত সমস্যা। এটা আমরা স্টেপ বাই স্টেপ এখন চেক করবো। সাউন্ডটা কন্ট্রোল করে পাওয়ার আইসি থেকে কন্ট্রোল করে। এটা যদি আমরা বর্নিওতে দেখি, বর্নিওতে দেখতে পাচ্ছেন এলো বর্নিওটা, এটা সম্পূর্ণ কন্ট্রোল করে পাওয়ারের যে লাইনটা, এই লাইন আমার আঙ্গুল দেখাই, এই যে লাইনটা, এই লাইনটা সম্পূর্ণ করে কিন্তু পাওয়ার আইছে। এই দুইটা লাইন স্পিকার নেগেটিভ পজিটিভ দুটোটা লাইন কিন্তু কন্ট্রোল করতে হচ্ছে এটি পাওয়ারে। প্রত্যেকটা ফোনে কিন্তু চার্জ সাউন্ডের লাগে আলাদা ছোট্ট আইসি থাকে, কিন্তু এটা কোনো আইসি নেই। এটা প্রপারলি কন্ট্রোল করে পাওয়ার আইসিতে। এটা পরিপূর্ণ জিআর আছে, কিন্তু এটা সমস্যা ভোল্টেজ আউটপুট করে না। ঠিক আছে, যেহেতু আমরা পাওয়ারটা রিহোল্ড করছি, পাওয়ারটা রিভোল্ভ করছি, তারপর হচ্ছে না। তো আমরা এখন সম্পূর্ণ পাওয়ারটা চেঞ্জ করে দেবো। এই পাওয়ারটা আমি এখন চেঞ্জ করে আপনাকে দেখাবো যে সাউন্ডটা প্রপারলি হয় কিনা। ওই জায়গাটা ক্লিক করিস। মেসে নাকি ভিডিও করে স্ক্রিন করে শুধু আমি ভাবি ভিডিও করতে পারি। তো আলহামদুলিল্লাহ, মূলত আমাদের এই পাওয়ার আইসিটা রিফ্রেশ করা কমপ্লিট। এখন আমরা আমাদের রিংটোনটা ফোনের বাজে কিনা সেটা চেক করবো এবং আপনাদেরকে দেখাবো। আর দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ ফোনের রিংটোন কিন্তু পরিপূর্ণভাবে বাজতেছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।